ভোরের আলো ফুটতেই নদীর তীরে শুরু হয় জীবনের গল্প। এক মাঝি তার নৌকা আর দুহাতে জুড়ে ঠেলে দেওয়া এই দৃশ্য যেন চিরন্তন। শিশুদের কোলাহলে নদীর তীরে ভরে ওঠে টিনের তৈরি ছোট্ট নৌকা ভাসিয়ে তার স্বপ্ন দেখে। শৈশবের এই আনন্দই যেন নদীর ঢেউয়ের মতোই চিরকালীন আমাদেরকে মুগ্ধ করে। তরুণের চোখে পদ্মার বুক যেন আকাশের আয়না। এক পাশে ব্যস্ত শহরের কোলাহল, অন্য পাশে শান্ত জীবন। এই মিলনেই গড়ে উঠেছে আমাদের সভ্যতা। কখনো শান্ত, কখনো প্রলয়কারী, এই পদ্মায় আমাদের জীবনদায়িনী। উত্তাল ঢেউয়ের শক্তি মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র, আবার কতটা নির্ভরশীল। এক পাড়ে থেকে অন্য পাড়ে যাওয়া একমাত্র ভরসা এই নৌকা। সাধারণ মানুষ, তাদের হাসি কান্না, বাজার সদাই, স্কুল কলেজ সব গল্পই ভেসে চলে এই পদ্মা স্রোতের সাথে। এই যেন সোনালি আশির গ্রাম বাংলা। মহিষের গাড়ি টেনে নিয়ে চলে পাটের বোঝা, আর সেই বোঝার ভিতর লুকিয়ে থাকে হাজারো পরিবারের রুটি রুজি। ঘাম, শ্রম আর অধ্যবস্থায় মিশে জন্ম নেয় নতুন ইতিহাস। পদ্মার জল শুধু নৌকা ভাসায় না, ভাসায় মানুষের স্বপ্ন। পদ্মার তীর যেন প্রকৃতির আঁচল। ফাঁকা নৌকাগুলো অপেক্ষা করে নতুন যাত্রার জন্য, আর সবুজে ঘেরা এই পরিবেশ মানুষের মনে এনে দেয় শান্তির শ্বাস। ধুধু ভালুর চর, এখানে জীবনের ভিন্ন ছন্দ। মহিষের গাড়ি, চাকা আর মানুষের পদচিহ্ন একসাথে আঁকে জীবনের অমিলন ছবি। কত শত কবি, সাহিত্যিক, গীতিকার, চিত্রশিল্পী তাদের রচনায় এই পদ্মাকে তুলে ধরেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে জসীমউদ্দিন, সবার কলমেই প্রবাহিত হয়েছে এই পদ্মার রূপকথা। পদ্মা কেবল একটি নদী নয়, এটি মানুষের জীবনধারা, সংস্কৃতি আর সভ্যতার উৎস। এখানে হাসি আছে, কান্না আছে, শ্রম আছে, স্বপ্ন আছে। সবকিছু মিলেই পদ্মা আমাদের প্রাণ, আমাদের আপন। এই পদ্মা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, প্রতি বর্ষায় নদী ভাঙনের ভয়ঙ্কর রূপে হারিয়ে যায় গ্রাম, ভিটেমাটি, মানুষের স্বপ্ন। নদীর খামখেয়ালি স্রোত গ্রাস করেছে অসংখ্য বসতি। তবুও এই নদীর তীরে গড়ে উঠেছে সভ্যতা, বাণিজ্যিক আর কৃষিকর্ম। প্রকৃতি শিল্পীর নাম বাবুই পাখি। তার নিপুণ কারুকাজ যেন মেঘলা আকাশের নিচে জীবনের অন্য এক কবিতা।